আপনার ফোনের সাউন্ড যদি কমে যায় তাহলে সেই সাউন্ডটা আপনি আবার কীভাবে বাড়াবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। ছোট্ট একটা কাজ, এই কাজটা যদি আপনি করেন অবশ্যই আপনার ফোনের সাউন্ড বাড়বেন এবং কমেন্ট করে আপনি আমাদের জানিয়ে দেবেন যে আপনার ফোনের সাউন্ড বেড়েছে কিনা। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য এবং টাকা ইনকাম করার বিভিন্ন টিপস এবং অ্যাপ সম্পর্কে জানার জন্য। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাদের বলবো যে আপনাদের বুঝতে হবে যে আপনার যে ভলিউমটা কমলো সেটা হচ্ছে হার্ডওয়্যার প্রবলেম নাকি সফটওয়্যার প্রবলেম। সফটওয়্যার প্রবলেম হলে এখান থেকে আপনি 100% সলিউশন পাওয়া যাবেন, আর যদি হার্ডওয়্যার প্রবলেম হয় তাহলে সেটা আপনি কীভাবে বুঝবেন তার জন্য আমরা ভিডিও বানিয়ে রেখেছি এবং তার সলিউশনও দিয়ে রেখেছি। পার্টিকুলার সেই ভিডিওটি আপনি পেয়ে যাবেন কমেন্ট বক্সে, সেই কমেন্ট বক্সে ভিডিওটা দেখে নেবেন। যদি সফটওয়্যার প্রবলেম হয় তাহলে এখন যে আপনি ভিডিওটা দেখছেন 100% কিন্তু সলিউশন আপনি পেয়ে যাবেন, যে সফটওয়্যার প্রবলেম হলে এখান থেকে কিন্তু আপনি ঠিক করতে পারবেন। তো এর জন্য যেটা আপনার করতে হবে, চলে যেতে হবে আপনার ফোনের প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন হচ্ছে সাউন্ড বুস্টার লিখলে আপনার সামনে হাজার হাজার অ্যাপস চলে আসবে। তার মধ্যে থেকে আপনার যে অ্যাপসটা বেছে নিতে হবে সেটা হচ্ছে ভলিউম বুস্টার GODEV। এটা 10 মিলিয়ন দেখুন ডাউনলোড হয়েছে অলরেডি। তো এটাকে আপনার ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে নিলে আপনার সামনে কিন্তু অ্যাপসটা এরকমভাবে চলে আসবে। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ফার্স্ট আপনার সামনে একটা ওয়ার্ডিং আসবে এবং বুস্টার ইজ অফ আছে, এটাকে আপনার ওয়ার্ডিংটা ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর নিচের দিকে আপনি একটা সেটিংসে অপশন পাবেন, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর চলে আসবেন আবার সেটিংসে আসার পর শো ভলিউম কন্ট্রোল, এটাকে আপনি ওকে করে দিবেন। উপর দিকে একটা অপশন পাবেন বুস্ট অন বুট, এটাকে যদি আপনার অফ থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনি ব্যাক করে আসবেন। ব্যাক করে আসলে আপনি এখানে দেখতে পাবেন ভলিউম লেভেল বলে একটা দেখতে পাবেন। এই ভলিউম লেভেলটা যত আপনি কমাবেন কমবে এবং যত বাড়াবেন তত বাড়বে। আপনি একটা মিউজিক চালিয়ে এই ভলিউম লেভেলটা ফার্স্ট সেট করে নেবেন। সেট করে নেওয়ার পর নিচের দিকে কিন্তু বুস্ট, অর্থাৎ আপনার মোবাইলের যা ভলিউম আছে সেই ভলিউমটাকে যদি 50 থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যদি বুস্ট করেন তাহলে সেই ভলিউমটা কিন্তু দ্বিগুণ হবে। এরকমভাবে আপনি যত বুস্ট করবেন আপনার ভলিউম কিন্তু তত দ্বিগুণ হবে। এক্ষেত্রে আপনি দেখে নেবেন আপনি কিন্তু ভলিউমটা খুব বেশি একটা বুস্ট করবেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার স্পিকারে প্রবলেম হতে পারে। আপনার যতটা প্রয়োজন ঠিক আপনি ততটুকু কিন্তু বুস্ট করে নেবেন। তো এখানে নিচে কিন্তু একটা ওয়ার্নিং দেওয়া আছে যে 40% পর্যন্ত কিন্তু আপনি বাড়ানো কিন্তু আপনার জন্য সেফ। অর্থাৎ এটা যে বুস্ট যেটা আছে দেখুন এটা কিন্তু আছে টোটাল হচ্ছে 60%, এটা আপনি 40% পর্যন্ত রাখার চেষ্টা করবেন। 40% রেখে আপনার ভলিউমটাকে আপনি 100% করবেন, তাহলে কিন্তু আপনার ভলিউমটা অনেক গুণ বেড়ে যাবে, আপনি দেখতে পাবেন। আপনি কমেন্ট করে জানাবেন যে আপনি যে এই প্রসেসটা ইউজ করলেন সেটাতে আপনি উপকৃত হলেন কিনা। তো আশা করি আমি আপনাকে বোঝাতে পারলাম যে আপনার ভলিউমটা আপনি কীভাবে বাড়াবেন।